এগুলো হচ্ছে বিশ্বের সবচেয়ে আজব প্রাণী, যেগুলোকে দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। নম্বর 1, গালাপাগোস ব্যাটফিশ। গালাপাগোস ব্যাটফিশ। হ্যাঁ, এবার ঠিক আছে। এরা হচ্ছে চ্যাপ্টা এবং লিপস্টিক লাগানো একটি প্রাণী, এবং আপনি নিশ্চয়ই এদেরকে দেখেই বুঝতে পারছেন কেন এদেরকে আজব বলা হয়। আমি অনেক সুন্দর। নম্বর 2, প্রবস্কিস বানর। এই বানরদের রয়েছে অনেক বড় একটি নাক, এবং এই নাক এদেরকে সাহায্য করে একটি আজব প্রাণী হিসেবে বিবেচিত হতে। নম্বর 3, আয়। এরা আজব কম বরং ভয়ঙ্কর বেশি। এই 12 থেকে 16 ইঞ্চি দৈর্ঘ্যের প্রাণীটিকে মাদাগাস্কারের জঙ্গলে বেশি পাওয়া যায়, কিন্তু একবারের চেহারার দিকে তো তাকিয়ে দেখুন। বউ